আজকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের সামনে যে জিনিসটি বক্সটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ড্রিল মেশিনের বক্স। সেটা আজকে আপনাদের সামনে আনবক্সিং করে দেখাবো। এটা মূলত বেঞ্চ ড্রিল। এটার মডেল নাম্বার হচ্ছে LT25GF। এটা 440 ভোল্টের একটি মোটর দ্বারা চলে, 50 হার্টজ। আপনাদেরকে এই বক্সটি আনবক্স করে দেখাবো। আর আসলে ভিতরে ড্রিল মেশিনটি কেমন এবং কতটুকু ভালো হবে এটা আপনাদের যদি ব্যবহার করেন তাহলে যাবতীয় সব বিষয়ে কথা বলবো। আপনার উপরের কাভারটি আমি সরিয়ে ফেলেছি এবং দেখতে পাচ্ছেন ভিতরে কিভাবে বক্সের ভিতরে এটি আছে। এটা মূলত ইনটেক অবস্থায় এসেছিল। উপরের কাভারটি আমি আগেই খুলে দেখেছিলাম, আপনাদেরকে এখন সেটি দেখাচ্ছি। আমি সাইডের কাভারগুলো সব এটি এটি করে ছুটিয়ে ফেলা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে কিভাবে প্যাকিং করার অবস্থায় রয়েছে। এটা কাঠের সঙ্গে যে মাঝখানে যে শেপটা রয়েছে সেটা আটকানো রয়েছে এবং মূল যে ড্রিলের ইউনিটটি সেটা মাঝখানে আছে। সবগুলো ভালোভাবে আটকানো থাকে যাতে ট্রান্সপোর্ট আসার মাধ্যমে কোনো প্রকার ক্ষতি না হয়। এই কারণে সুন্দর করে প্যাকিং করা ছিল। সবগুলো একটি একটি করে সবগুলো ছুটিয়ে নেওয়া হচ্ছে। এরপরে আমরা যে নিচের যে বেসগুলো রয়েছে একটি একটি করে নিয়ে আসবো। পুরো ভিডিওতেই সাথে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যারা নিজের ওয়ার্কশপের জন্য একটি বেঞ্চ ড্রিল নিতে চাচ্ছেন তাদের জন্য আশা করি এটি হেল্পফুল হবে। যে অনেকে ভাবেন যে আসলে নতুন প্রোডাক্ট কিনবো আর ভালো হবে কিনা, যাবতীয় সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এটা হচ্ছে নিচের যে বেস, এর উপরে শ্যাফটটা থাকবে এবং তার উপরে মোটর থাকবে। এই মূল যে বেসটি সেটা অনেকটা ভারী। আর এটা হচ্ছে আপনার ড্রিল প্লেট। এটার উপরে আপনার যে কোনো মেটাল রেখে তারপরে ড্রিলিং করতে হবে। দেখতে পাচ্ছেন যে সবকিছু একটি একটি করে খুলে আলাদা করে নেওয়া হচ্ছে বক্সের ভিতর থেকে। সবগুলো পলি দিয়ে র্যাপিং করা রয়েছে এবং পলির নিচে প্রত্যেকটি জিনিসে গ্রিজিং করা রয়েছে যাতে মরিচা না ধরে। মূলত আপনারা এই ড্রিলটি কি রেখে কিনবেন? এই বেঞ্চ ড্রিলটি কয়েকটা ধরনের হয়ে থাকে। একই মডেলের, এটা হচ্ছে LT25GF যে মডেলের, এই মডেলের কয়েকটি ভেরিয়েন্ট রয়েছে। এটার যে মূল বিষয়টি হচ্ছে এর বডি যে ওয়েটটা। ড্রিল মেশিনটি একটা দেখা যাচ্ছে 100 কেজির আছে টোটাল গ্রস ওয়েট মেশিনটির। একটা রয়েছে 150 কেজি, একটা রয়েছে 185 কেজি। আমরা যে বেঞ্চ ড্রিলটি ব্যবহার করতে আনবক্সিং করছি সেটা হচ্ছে 185 কেজি গ্রস ওয়েটের। এটা খুবই হেভি একটি মেশিন। অনায়াসে আপনি যে কোনো 25 পর্যন্ত যে কোনো মোটা জিনিস ড্রিল করতে পারবেন খুব সহজে। এটা বিল্ড কোয়ালিটি অসাধারণ, আমার দেখে খুবই ভালো লেগেছে। এই কারণে আপনাদের সঙ্গে শেয়ার করছি। যে কারো ওয়ার্কশপে যদি কিনতে চান অবশ্যই আপনারা এই মডেলটি নিতে পারেন। খুবই ভালো কোয়ালিটি, তবে আপনারা খেয়াল রাখবেন এটার ওয়েটটা ঠিক আছে কিনা। কারণ এটার যে বডিগুলো যদি পাতলা হয়ে থাকে তাহলে আপনার ওয়েট কম আসবে। আপনি যখন প্রেসার দিয়ে ড্রিল করতে যাবেন দেখা যাচ্ছে যে কোনো কিছু ভেঙে যেতে পারে বা অ্যালাইনমেন্ট নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই ওয়েটটার দিকে একটু খেয়াল রাখবেন। এখন দেখতে পাচ্ছেন যে মূল যে শ্যাফটটা রয়েছে যেটার উপরে ড্রিল মোটরের সেটআপটা লাগানো হবে সেটা লাগিয়ে নেওয়া হচ্ছে। এখানে 4টি বোল্ট রয়েছে, পর্যায়ক্রমে 4টি বোল্টই লাগানো হবে। কিছু কিছু জায়গায় পেপার দিয়ে পলি দিয়ে র্যাপিং করা রয়েছে, সেগুলো খুলে নেওয়া হলো। দেখতে পাচ্ছেন লাগানো হচ্ছে। এখানে রয়েছে আমার যে মেইন মোটরের যে ইউনিটটি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে মোটর। এটা 1 হর্স পাওয়ারের একটি মোটর, কিন্তু এটা 3 ফেজ মোটর। আমি যে ড্রিল মেশিনটি নিয়েছি সেটা হচ্ছে 3 ফেজ মোটর। সিঙ্গেল ফেজ মোটরে ক্যাপাসিটর ব্যবহার করা হয়। দেখা যাচ্ছে ক্যাপাসিটর যদি দুর্বল হয়ে যায় তাহলে সমস্যা হয়। এখানে আপনাদের নেম প্লেটটা দেখাচ্ছি মোটরের। আমার কাছে বিল কোয়ালিটি খুবই ভালো লেগেছে, অসাধারণ একটি প্রোডাক্ট এটি।
আমার নিচের বেজের বোল্টগুলো লাগানো হয়ে গেছে শ্যাফটের। এবার যে ড্রিলিং প্লেটটি রয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি নিচে কিরকম অবস্থা। দেখতে পাচ্ছেন এখানে সবই গ্রিজিং করা রয়েছে। এই জায়গাটা ঘোরানো যাবে, লুজ দিয়ে ঘোরানো যাবে, অনেক সময় ঘোরানোর প্রয়োজন হয় আমাদেরকে। এটা বসিয়ে দেওয়া হচ্ছে। এটা অনেক ভার, প্রত্যেকটা প্রোডাক্টই খুব হেভি হওয়ার কারণে একটু ভার বেশি। এটা কাজের জন্য অনেক ভালো, মজবুত। দেখতে পাচ্ছেন এটা এরকম ফ্রি ভাবে ঘোরানো যাবে। নিচে একটি লক আছে, লকটি টাইট দিয়ে নিলে আর কোনো প্রবলেম হবে না, এটা আর ঘুরবে না। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে লকটি টাইট দেওয়ার পরে এটা আর ঘুরবে না। প্রয়োজন অনুসারে লুজ দিয়ে ঘোরানো যাবে যে কোনো দিকে। উপরের প্লেটের যে ফিনিশিং, খুবই সুন্দর ফিনিশিং। আমার নিচে দুটি পার্ট লাগানো হয়ে গেছে। এখন যে উপরে যে হেডটি রয়েছে এটা উঠাবো। তার আগে আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, এর সঙ্গে একটি ছোট বক্স এসেছে। এই বক্সের ভিতরে কিছু টুলস রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি এই বক্সের ভিতরে কি কি রয়েছে। প্রথমে একটি হ্যান্ডেল দেখতে পাচ্ছি। এই হ্যান্ডেলটার সাহায্যে আমাদের ড্রিলিং যে প্লেটটি রয়েছে সেটা উঠানামানোর কাজে লাগবে। এখানে আমার কাছে একটি বল দেখতে পাচ্ছেন। এই মোটরের একটি বল না, আমার যে লিভার রয়েছে, ড্রিলিং যে লিভারটা, সেটার হ্যান্ডেল এটা। তিনটি থাকবে, তিনটি বল এটার মাথায় থাকবে। পর্যায়ক্রমে তিনটি আমি বের করে নিচ্ছি। এছাড়াও এর ভিতরে আর কি কি রয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তিনটি লিভার বার করা হয়ে গেছে। এখানে একটি প্যাকেট রয়েছে, এর প্যাকেটের ভিতরে কি রয়েছে, এটা রয়েছে একটি শ্যাঙ্ক। মূলত শ্যাঙ্ক কি, যারা ড্রিলের কাজ করেন অবশ্যই জানেন, যারা না জানেন আসলে ড্রিলের এক ধরনের ড্রিল বিট রয়েছে যেটা সোজা না, একটু ট্যাপার আকৃতির। মোটা যে ড্রিলগুলো করা হয় সেগুলো কিন্তু ট্যাপার আকৃতির হয়ে থাকে। এগুলো সেটিং করার জন্য এরকম শ্যাঙ্কের প্রয়োজন হয়। আর এখন যে শ্যাঙ্কটি দেখাচ্ছি এটা হচ্ছে ড্রিলের যে চাক রয়েছে সেটা এটার সাথে সেটিং হবে। এটা হচ্ছে ড্রিল চাকের শ্যাঙ্ক। এটা পিছন দিকে এভাবে ঢুকে যাবে, ঢুকে একটু চাপ দিলে এটা আটকে যাবে। তারপরে এটা ড্রিলের যে মেইন শ্যাফট রয়েছে যেটা উঠানামা করে সেটার সঙ্গে লেগে যাবে। আপনাদেরকে সবকিছু পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করব। এটা একটি এলেঙ্কি রয়েছে এবং একটি জ খোলা এবং লাগানোর জন্য, টাইট লুজ দেওয়ার জন্য একটি চাবি রয়েছে। এই ছিল এই টুল বক্সের ভিতরে, আর কিছু নেই। আমি এগুলো সরিয়ে নিচ্ছি। এখন উপরের যে মোটরের ইউনিটটি রয়েছে সেটা লাগিয়ে দিলাম। সম্পূর্ণ আপনাদেরকে দেখাতে পারিনি কারণ এটা অনেকটা ভারী। আমাকেও কাজে হাত লাগাতে হয়েছে এটা উঠানোর জন্য। এতটা ভারী যে আমাদেরকে তিনজনের হেল্প নিয়ে এটা উপরের দিকে উঠানো হয়েছে। এখন দেখতে পাচ্ছেন যে লিভারের তিনটি যে লিভার রয়েছে সেটা লাগিয়ে দেওয়া হচ্ছে। এভাবে ঘুরিয়ে জোরে টাইট দিয়ে নিলেই হয়ে যাবে। তারপর এইভাবে নামানো যাবে। এখানে কিন্তু কয়েকটি অপশন রয়েছে। এই ড্রিলের ক্ষেত্রে আমি কতটুকু ড্রিল করব এটা সেটিং করা যায়। সাইডে যে একটি ব্যারেল রয়েছে সেখানে সেটিং করা যায়। আর এখানে আরপিএম এর যে বিষয়টি রয়েছে, এখানে নেম প্লেট দেখতে পাচ্ছেন, এটা এলটি ব্র্যান্ডের এবং যাবতীয় সব কিছু তথ্য এখানে দেওয়া রয়েছে যে আমি কত আরপিএম এ চালাতে চাবো সেটা এখান থেকে বেল্ট এক্সচেঞ্জ করে করা যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর স্মুথলি ভাবে কাজ করছে। কিছুক্ষণ আগে যে শ্যাঙ্কটি দেখিয়েছিলাম ড্রিল চাক সহ, সেটা এটার ভিতরে সেটিং হবে। আপনাদেরকে সেটিংটাও দেখাবো। এখন উপরে যে পুলি রয়েছে, বেল ড্রাইভ পুলি, সেগুলো আপনাদেরকে খুলে দেখাবো যে ভিতরের কন্ডিশনটা কি। আমি যে বারবার একই কথা বলছি, বিল কোয়ালিটি অনেক ভালো। আদৌ কি ভালো? আপনাদেরকে কাভারটি খুলে দেখানোর চেষ্টা করছি। আমার কাভার খোলা হয়ে গেছে। এই হচ্ছে পুলিগুলো। এখানে তিনটি পুলি রয়েছে, এটি ড্রাইভ পুলি, একটি আইডল পুলি, আর এটা হচ্ছে মেইন যে ড্রিল ঘুরবে, বিট ঘুরবে সেই পুলি। এখানে চারটা ধাপ রয়েছে, পুলিতে চারটি ঘাট করা রয়েছে। আরপিএম আমার যখন যেটা প্রয়োজন হবে কাজের ক্ষেত্রে
সেটা অ্যাডজাস্ট করা যাবে। এখানে 2 ধরনের বেল্ট রয়েছে। আপনাদের বেল্টের নাম্বারগুলো দেখানোর চেষ্টা করছি যেখানে কি ধরনের বেল্ট রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে আরেকটি বেল্ট রয়েছে। এখানে যেটি রয়েছে A900L, এর আগেটি ছিল 78। সব এই সাইজের বেল্ট ব্যবহার করা হয় এখানে। আর যে বক্সের ভিতরে যে হ্যান্ডেলটি দেখিয়েছিলাম সেটা হচ্ছে ড্রিল প্লেটটিকে উপরের দিকে বা নিচের দিকে নামানোর জন্য ব্যবহার করা হবে। এটা লাগিয়ে নেওয়া হয়েছে। লাগিয়ে ড্রিল প্লেটটিকে উপরের দিকে উঠানো হচ্ছে। পর্যায়ক্রমে ওঠানোর পরে আমার প্রয়োজন অনুসারে তারপর পিছনে আরেকটি লিভার রয়েছে, সেটা টাইট দিয়ে নিলে এটা কোনো দিকে মুভ করবে না। আর এখানে আরেকটি লিভার রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে লিভারটি রয়েছে, অনেক সময় বেল্ট আমাদের লুজ হয়ে যায়। লুজ হয়ে গেলে এই লিভারটিকে টান দিলে পরে ভিতরে দেখানোর চেষ্টা করছি। এখানে একটি শ্যাফট রয়েছে, দুই সাইডে দুটি শ্যাফট রয়েছে, ওটা পিছন দিকে যাবে, যার ফলে এই বেল্টটি টেনশন দেওয়া যাবে। এবং এটা চাপ দিয়ে ধরে এখানে যে নাটটি রয়েছে, দুই পাশে দুটি নাট রয়েছে, এটাকে টাইট দিয়ে নিলে আমার বেল্ট টেনশন থেকে যাবে। এই সিস্টেমগুলো খুবই ভালো লেগেছে আমার। আপনাদেরকেও দেখিয়ে দিলাম যে এটা আসলে কিভাবে কাজ করে। আমার ড্রিল বিট লাগানো হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আমার একটি এসএস প্লেট ড্রিল করে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে যে প্লেটটি রয়েছে এটা 14 মিলি প্লেট। আর এসএস মূলত একটু বেশি হার্ড হয়ে থাকে এমএস এর তুলনায়। আপনাদেরকে ড্রিল করে দেখাচ্ছি। এখন যে ড্রিলটা করা হচ্ছে সেটা হচ্ছে 6 মিলি ড্রিল করা হচ্ছে প্লেটে। খুব সুন্দর মতো ড্রিল হচ্ছে। তবে যে কোনো হার্ড মেটাল ড্রিল করার ক্ষেত্রে আপনারা পানি পানির সঙ্গে কাটিং অয়েল ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনার ড্রিলের ইফিসিয়েন্সি বেড়ে যাবে। দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে স্মুথভাবে কেটে যাচ্ছে এই প্লেটগুলো। আমার ড্রিল করতে 1 মিনিট সময়ও প্রয়োজন হয়নি, খুব দ্রুত কেটে গিয়েছে। মূলত এই ছিল আজকের ভিডিও। পুরো ভিডিওতে যারা সাথেই রয়েছেন সকলকে অনেক ধন্যবাদ।